নমস্কার সবাইকে, মাম্মাম বেটা ম্যাজিক অ্যান্ড টিপস চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি মৌসুমী মণ্ডল। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে বাচ্চাদের এবং নিজেরাও কিভাবে ঠান্ডার হাত থেকে রক্ষা পাবো। অর্থাৎ যে ঠান্ডাটা যখন পড়তে থাকে বা এই ঠান্ডা গরমের কী হয়, শরীরটা আমাদের প্রচণ্ড খারাপ হয়ে যায়। হ্যাঁ, হালকা সর্দি লাগা থেকে শুরু করে হাঁচি কাশি, হালকা হালকা জ্বর আসা। তো এই জিনিসগুলো থেকে কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতি থেকে মুক্তি পাবো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আসুন দেখে নিই যে আমি ছোট থেকে আমার ছেলেকে কিভাবে সেই ঠান্ডার হাত থেকে রক্ষা করার থেকে শুরু করে এবং নিজেও এই পদ্ধতি আমরা ঘরের সবাই ইউজ করি। আসুন দেখে নিই। তো প্রথম হচ্ছে মধু ও তুলসী পাতা। আমরা সবাই জানি মধু আমাদের সবার ঘরে থাকে এবং মধুটা শরীরটা গরম করতে সাহায্য করে। এবং এই মধুকে আপনি যদি মধু ও তুলসী পাতা 2-4টে পাতা নিয়ে তার যদি একটু রস একটা চামচে করে আর 1 চামচ মধু যদি মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনার দেখবেন সর্দি কাশি দুটোই কমে যাবে। এবং বাচ্চারা যদি দেখেন যে সর্দি কাশি আছে, তাহলে আপনি বাচ্চাকেও দিনে 1বার বা 2বার 2-4টে মধুর সাথে তুলসী পাতার রস মিশিয়ে একসাথে তাকে খাইয়ে দেবেন। সেকেন্ড আসি মধু বাসক পাতা। বাসক পাতাটা বাসক পাতাটা যেহেতু একটু কড়া হয়, সেই জন্য একটু বাচ্চাদের খেতে সমস্যা হয়। তো বাসক পাতার সাথে একটু মধু মিশিয়ে দিতে পারেন। একই পদ্ধতি, একটা বা অর্ধেক, সেটা বাচ্চার বয়স অনুযায়ী নির্ভর করবে। এবং বাসক পাতাটা যখন যদি খুব কাশি হয় এবং বুকের মধ্যে যদি কফটা জমে থাকে তখনই দেবেন। এবং সেটা কখন বুঝতে পারবেন, বুকটা যদি খুব ঘর ঘর করে, হ্যাঁ, তার শ্বাস নিতে যদি অসুবিধা হয় আর প্রচণ্ড কাশি, তাহলেই তো আপনি বাসক পাতাটা দেবেন। আদারওয়াইজ মধু আর তুলসী পাতা দেবেন। এবং বাসক পাতা দেওয়ার সময় আপনি ফুটিয়েও তার সঙ্গে তালমিছরি দিয়েও দিতে পারেন। বাসক পাতা 1 বা 2-3টে বাসক পাতা গরম জলে ফুটিয়ে তার মধ্যে তালমিছরি বাজারে পাওয়া যায়, তো সেই তালমিছরি দিয়ে একসাথে ফুটিয়ে তাকে বাচ্চাকে জলের সঙ্গে ফিডিং বোতলে হোক বা 1 চামচ, একটু বড় বাচ্চা হলে 1 চামচ, তাকে জলের সঙ্গে মিশিয়ে ফোটানো জলের সঙ্গে মিশিয়ে খাওয়াতেই পারেন। তাতেও আপনার বাচ্চার কাশি এবং সর্দিটা থেকে অনেক রেহাই পাবে। এবং সেটা দিনে 1বার বা 2বার বা 3-4 দিন পর কন্টিনিউ করবেন। নেক্সট চলে আসবেন খাবারের সঙ্গে মধু। এটা আপনি নর্মালও ইউজ করতে পারবেন। আমি এটা মাঝে মাঝে ইউজ করি, কারণ এটা ইউজ করলে কি হবে, শরীরটা অটোমেটিক্যালি ঠান্ডা যখন পড়তে থাকে প্রচণ্ড হাওয়ার ফলে যে ঠান্ডা থাকে সেটা আমাদের শরীরে খুব চট করে ঠান্ডাটা লেগে যায়। তো তখন আপনারা কি করবেন, ওই খাবারের সঙ্গে সেটা যদি দুধ কর্নফ্লেক্স যদি দিয়ে থাকেন, দুধ কর্নফ্লেক্স, যদি বাচ্চার যদি ওটস দিয়ে থাকেন, সেই ওটস যাই দেবেন তাতে 1 চামচ ওপর দিয়ে একটু মধুটা ছড়িয়ে দেবেন, তাতে বা শরীরটা একটু গরম থাকবে এবং বাচ্চার সর্দি কাশি থেকে দূরেই থাকবে। এবং নেক্সট চলে আসবো সর্ষের তেল। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সর্ষের তেল আপনি কীভাবে ইউজ করবেন। যদি বাচ্চার র্যাশের সমস্যা থাকে তাহলে সর্ষের তেল দেবেন না। এবং সর্ষের তেল কোনটা দেবেন, কাচ্চি ঘানি যে বাচ্চাদের তেল পাওয়া যায় সেই তেলটা ইউজ করতে পারেন, অথবা ঘানি থেকে যে তেল যদি আনতে পারেন সেই তেলটা ইউজ। তো কাচ্চিঘানি সর্ষের তেল, বাজারে ভালো কাচ্চিঘানি প্যাকেটের ভালো কাচ্চিঘানি, বা যদি ঘানির তেল পান সেই তেল ডাইরেক্ট তেলও নিতে পারেন, বা রসুন তেল গরম করে 2-4টে রসুনের কোয়া একসাথে তেলের মধ্যে দিয়ে একটু গরম করে বা হালকা ফুটিয়ে সেই তেলটা বাচ্চারা যখন রাতের বেলা বুকে এবং তার হালকা মাথার জাস্ট এই তালুতে, এবং যদি মনে করে একটু পিঠে বা পায়ের তলায়, আর হচ্ছে হাতেও পায়ের তলায় ভালো করে একটুখানি মালিশ করে দেবেন। জাস্ট 5 মিনিট বা 2 মিনিটে জাস্ট একটু মাসাজ করে দিলে হয়। বিশাল যে তাকে মাসাজ করতে হবে তাদের টাইমের ধরে সেরকম যায়, জাস্ট হাতে পায়ে দিয়ে দেবেন। এবার আপনিও যদি বাচ্চাকে যদি বেস্ট ফিড করিয়ে থাকেন, আপনি নিজেও করবেন। আমি এটা মাঝে মাঝেই করি। আমার পক্ষে সবসময় সময় হয় না যে রসুন তেল গরম করা, তো আমি নর্মাল যে ঘানির তেলটা বা নর্মাল যে ইমামির যে ভালো যে তেলটা, ইমামি হোক বা ফরচুনের যে ভালো তেল, ব্র্যান্ডের যে তেলগুলো আছে সেই তেলগুলো একটু দেখে সেই তেলটা আমি ইউজ করি। যদি বাচ্চার বোঝেন যে র্যাশ হচ্ছে তাহলে দেওয়ার দরকার নেই। তো বাচ্চা রাতে শোয়ার সময় তার হাতের তালু এবং পায়ের তালুতে এই গরম রসুন তেল, রসুন আর তেলের যে গরমটা, সেই গরম তেলটা নিয়ে, গরম দেবেন না, একটু হালকা উষ্ণ বা ঠান্ডা হয়ে যাওয়ার পর সেটা আপনারা দেবেন। এবং সেটাকে প্রিজার্ভ করেও রাখতে পারেন একটা বোতলের মধ্যে। আর ডাইরেক্ট যদি কাচ্চিঘানির তেল দেন তো সেটা ডাইরেক্ট বোতলে করে রেখে সেটাও দিয়ে দিতে পারেন হালকা গরম করে, বা না গরম করলেও চলবে। একটু হাতেও পায়ের তলে আপনারা ঘষে দেবেন, একটু বুকে আর পিঠে জাস্ট, আর একটু মাথার তালুতে 1 ফোঁটা। আর যদি র্যাশ বেরোয় তাহলে এই তেলটা আপনারা তেল দেবেন না। নেক্সট চলে আসি সর্ষের তেলের সাথে যদি আপনারা স্নানের সময় বাচ্চাদের আর একটাও করতে পারেন, যখন তারা স্নান করবে, স্নানের জাস্ট 5-10 মিনিট আগে, তার এই যে আমরা রাতের বেলা যেটা আমি বলছি, সেই রাতের বেলার সময় যদি না দিয়ে স্নানের আগে মাথার এবং বুকে, পিঠে, স্পেশালি আমাদের সর্দিটা যখন জমে না, তো এই যে বুকের এই
পাশটা মানে ফুসফুসের এখানে এবং এই গলার এই সাইডটা এবং কানের এখানে এবং পিঠের এই সাইড, এই সাইডগুলোতেই কী হয় সর্দিটা আমাদের স্পেশালি জমে এবং হাতে পায়ের গাঁটে গাঁটে ব্যথা করে। তো বাচ্চাদেরও ঠিক সেরকমই হয়। তো আর সেগুলো আপনারা একটু খেয়াল করে পুরো বডিতে যদি বাচ্চাদের লাগাতে সমস্যা, অনেক বাচ্চা লাগাতে পছন্দ করে না, আমার ছেলে এখন বড় হয়ে গেছে লাগাতে পছন্দ করে না, কিন্তু তাকে একটু জাস্ট বুঝিয়ে তার বুকে, পিঠে এবং হাতে পায়ে এবং হাতের তলা পায়ের তলা আমি একটু দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেটাও করতে পারেন। তাহলেও তার যদি কোনো সর্দি বা কাশিটা থেকে থাকে ভেতরে, মানে সর্দিটা যদি বুকে বসে থাকে, অটোমেটিক সেটা পটির সঙ্গে বেরিয়ে যাবে। আর ভয় পাবার কিছু নেই, এগুলো করলে মানে করলে কী হবে, সর্দিটা তো সে তো বেরোবে। আমরা নাক দিয়ে বের করতে পারি জেনারেলি, কিন্তু বাচ্চারা তো তা পারে না, সেই জন্য তাদের কিন্তু পটির সঙ্গেই সর্দিটা বেরোবে। তো পটির সঙ্গে সর্দিটা বেরিয়ে যাবে, এর জন্য ভয় পাওয়ার কিছু নেই। আর যদি খুব সিরিয়াস কন্ডিশন হয় তখন তো আপনাকে ডাক্তারের কাছে তো যেতেই হবে। তো এগুলো ছিল আর পদ্ধতি। আরও কিছু আর একটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে ডাক্তারি পদ্ধতি, সেটা হচ্ছে ন্যাসাল স্প্রে। এই যে দেখাই, এই যে ঠিক আছে, ন্যাসাল স্প্রে নেসেভিয়ান, ঠিক আছে। এই জিনিসটা আপনারা বাজারে অ্যাভেলেবেল সবসময় পাবেন, ছোটদের জন্য এটা, হ্যাঁ চাইল্ড এটা, এবং বড়দেরও আছে, যদি বড়দেরও হয় সেটাও আপনারা জাস্ট যদি নাক যদি ব্লকড হয়ে যায়, যদি কোনো সময় বোঝেন যে বাচ্চার নাকটা ব্লকড হয়ে যাচ্ছে, অথবা তার ঘুমে প্রবলেম হচ্ছে, সে ছটপট করছে, নাক ঘর করছে, নিঃশ্বাসে প্রবলেম হচ্ছে, আবার উবুর হয়ে শুচ্ছে, মানে বুঝতে পারবেন। তো তখন কি করবেন, এক ফোঁটা এই নাকের ফোঁটা না করে জাস্ট একবার তাকে বের করে দেবেন, দেখবেন সে পুরো ওভারনাইট নিশ্চিন্তে ঘুমাচ্ছে, এবং দিনের বেলাও দিতে পারেন। তো এইটাও একটা পদ্ধতি। এটা হচ্ছে নাকটা যদি ব্লকড হয়ে যায় তখন দিতে পারেন। আদারওয়াইজ সরষের তেলটা সব থেকে বেস্ট। হ্যাঁ, পুরো নাকের এখান থেকে ধরে এই কপালে এখানে, এবং এগুলো এই কানের পিছনে, গলার এই পিছনে, বুকে, পিঠে দিয়ে দেবেন। দেখবেন যে যদি সর্দি যদি থেকে থাকে এটা বেরিয়ে যাবে। এটা আমি নিজেও খুব ভালোভাবে উপকার পাই। নেক্সট আসবো আর একটা, বাজারে যদি তাল মিছরি পেয়ে থাকেন, তাল মিছরি বাজারে বোতলে করে পাওয়া যায়, সেই তাল মিছরি যেটা মানে ব্র্যান্ডেড যেটা, সেইটাই নেবেন। লোকাল অনেক পাওয়া যায় মিছরি, তো সেগুলো কিন্তু নেবেন। তাল মিছরির বোতলের কথা বলছি, হ্যাঁ আমি ছবিতে পরে দেখিয়ে দেবো, বা পাশে দেখতেই পাচ্ছেন আপনারা। তো সেই তাল মিছরিটা নিয়ে কি করবে, জলটা যখন বাচ্চারা তো ফিডিং বোতলে যে জলটা খায় ওটা ফুটিয়ে খাওয়ানো হয়, তো সেই জলের মধ্যে 2-4টে দানা ফেলে দেবেন, ফেলে দিয়ে সেই জলটাই বাচ্চাকে খাওয়াবেন। তাতেও কি হবে, তার ঠান্ডা সর্দি কাশিটা হবে না। আর একটা জিনিস সেটা হচ্ছে তাকে একটু ফল খাওয়াবেন। কী ফল খাওয়াবেন শীতকালে, যেমন বাদাম, কাজু বাদাম, আমন্ড জাতীয় ধরনের বাদাম আছে, এবং ড্রাই ফ্রুটস, যেমন ধরুন শুকনো ডেটস মানে খেজুর, তারপরে কাজু, কিশমিশ ইত্যাদি, মানে ড্রাই ফ্রুটসের প্যাকেট পাওয়া যায়। তো আর সেটা যদি নাও হয় তো বাজারে ড্রাই ফ্রুটস অ্যাভেলেবেল আছে, সেগুলো 2-4টে, হ্যাঁ বাচ্চাকে পারলে বাচ্চার খাবারের সঙ্গে, সেটা সুজি হোক সুজি, বা যদি শুকনোও যদি পছন্দ করে তাহলে শুকনোও তাকে দেবে। তাদের কাছে কী হবে, এই যে আমাদের নানা রকম যে রোগগুলো আছে, ভাইরাস যে যেগুলো আছে, ব্যাকটেরিয়া, তো সেগুলো থেকে লড়তে সাহায্য করে। তো এই হচ্ছে কতগুলো পদ্ধতি। আরও একটা জিনিস আছে, যদি ঠান্ডা লেগে থাকে তাহলে তো সেই জলটা, তো আমরা ঠান্ডা জলটা খেতে খুব কষ্ট হয়, তো তার জন্য বিছনার মধ্যে রাতে ঘুমের সময় একটু বিছনাটাকে ওয়ার্ম করার জন্য একটা ফ্লাক্সের মধ্যে গরম জল নিয়ে সেটা বিছনার পাশে রেখে দিতে পারেন। তাতে কি হবে, বাচ্চার যে টেম্পারেচারটা সেটাও একটু বেশি হবে, এবং সে যদি চায় তো একটু ঠান্ডা উষ্ণ গরম জল মিশিয়ে তাকে দেবে না, ডাইরেক্ট ঠান্ডা জল তাকে প্রোভাইড করবেন না। হট করে ঠান্ডাটা তার বুকের মধ্যে অ্যাটাক করে, মানে লেগে যায়, তো ঠান্ডা লাগার সমস্যা রয়েছে। তো একটু উষ্ণ এবং ঠান্ডা জল মিশিয়ে দেবেন। আর অবশ্যই স্নানের সময় হালকা উষ্ণ গরম জল, সেটা রোদে দেওয়া, বা একটু যদি গরম করে নেন, বা ট্যাঙ্কের জল যদি হট ওয়াটার থাকে, সেই হট ওয়াটারটা ইউজ করবেন, ডাইরেক্ট ঠান্ডা জল একদম ইউজ করবেন না। আর যারা মা আছেন তারাও কিন্তু এই পদ্ধতি যেগুলো আমি বললাম সেগুলোও ইউজ করবেন, কারণ তারাও তাহলে এই ঠান্ডার হাত থেকে রেহাই পাবেন। কারণ তাদের ঠান্ডা লাগলে বাচ্চার ঠান্ডা লাগবেই, সে বাচ্চা ব্রেস্টফিড করুক আর না করুক। তাহলে এই হলো আমার কতগুলো পদ্ধতি যেগুলো আমি সবসময় ইউজ করি, আমি নিজেও উপকৃত হয়েছি এই রেমিডিসগুলো। আপনারাও এই পদ্ধতিগুলো ইউজ করবেন, এবং কমেন্ট বক্সে আপনাদের যদি আরও কিছু জানার বিষয় থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি।